আগে এক প্লম্বার ভাইয়া কাম উঠলো, কাম হইছে না, ক্যান্সেল। আমরা ওয়াল কাটমু, কাটিয়া ওয়ালের ভিতরে পাইপ ঢুকাইয়া দেখাইমু খেলা ঢুকাই। পুরা পাইপ ওয়ালের ভিতরে ঢুকাইছি আমরা। 3 নম্বর ওয়াল কাটিয়া ওয়ালের ভিতরে পাইপ ঢুকাইছি। বাড়ির মালিকের চাহিদা হইলো ওয়াল কাটিয়া পাইপ ঢুকতো। এ ভাইয়া ওইজন ওয়াল কাটিয়া পাইপ ঢুকানি যাইতো না।